যমুনায় সমস্ত কিছু বিসর্জন করে দিয়েছে। এই বিসর্জন করে দিয়ে কেশরকুঞ্জে ফিরে এসেছে। কেশরকুঞ্জে ফিরে এসে সখীদের কাছে পরামর্শ করছে, এই সখী সখী, হ্যাঁ আমার প্রাণবধূ কেন এলো না? হ্যাঁ সে তো এমন করে না, হ্যাঁ আমার প্রাণবধূ কেন এলো না? ললিতা বলছে, দেখ সখী, হ্যাঁ আমার বধূ আসবে আসবে, আর কখন আসবে বল বল। সেই মুহূর্তে বাবা গোবিন্দ এসে দাঁড়িয়েছেন। চন্দার কুঞ্জ পরিত্যাগ করে রায় কুঞ্জে এসে দাঁড়িয়েছেন। জরাধে হরে কৃষ্ণ, জরাধে রাধে। সখী দেখ দেখ, তোর প্রাণবধূ এসেছে। রাধারানী দর্শন করেছে। আচ্ছা মা, রাধারানী কি দর্শন করেছে বলুন তো? জরাধে হরে কৃষ্ণ। রাধারানী সব কিছু বাবা সইতে পারে, কিন্তু বধূর অঙ্গে যদি কেউ ব্যথা দেয় সেটা কিন্তু বাবা সে সহ্য করতে পারে না। সে সব সইতে পারে, কিন্তু গোবিন্দকে কেউ যদি আঘাত করে তা সইতে পারে না। রাধারানী কি দর্শন করেছে? দূরে তাকিয়ে দেখেছে যে গোবিন্দকে যে মুহূর্তে দর্শন করেছে, কি দর্শন করেছে? রাধারানীর বাবা বড় ক্রোধ হয়েছে। সখীদের বলেছে, ওরে সখী, ওরে সখী, ওই লম্পটে চোরামণিকে তুই কুঞ্জ হইতে বাহির করে দিয়ে আয়। বাহির করে দিয়ে ললিতা বিশাখা, ওই লম্পটে শিরোমণিকে কুঞ্জ হইতে বাহির করে আয়। বাহির করে ললিতা, ওই লম্পটে মিথ্যে বাজিটাকে তুই কুঞ্জ হইতে বাহির করে দিয়ায়। কেন? রাধারানী কি এমন দর্শন করেছে যে সখীদের বলছে, সখী বধূকে কুঞ্জ থেকে বাহির করে দিয়েছে। কেননা পরনারীর ভোগচিহ্ন গোবিন্দ, এই যে বক্ষে কঙ্কণের দাগ, সেইটি বাবা পড়েছি শ্রীমতী রাধারানীর নয়নে। যে অঙ্গে চন্দন যেতে ভয় করে, সেই অঙ্গে আজকে বাবা কঙ্কণের আঘাত, নখের আঁচড়, সেটি দর্শন করে বাবা রাধারানী আর থাকতে পারলো না। সখীদের বলেছে, সখীরে ওই লম্পটে মিথ্যে বাজটাকে তুই কুঞ্জ হইতে বাহির করে দিয়ায়। রাধারানী আমার মান মঞ্চে বসেছে। সখীরা বলছে, বধূ তুমি কোথায় গেছিলে? কথা দিয়ে কোথাও যায়নি কেন? সারা রজনী চলে গেল, সকালবেলাতে তুমি এসেছো। কি করতে এসেছো? কোথায় গেছিলে? হ্যাঁ আমি কোথাও যাইনি, আমি নন্দালয়ে ঘুমিয়ে গেছিলাম। বাহ, কথা দিয়ে তুমি নন্দালয়ে ঘুমিয়ে গেছিলে? হ্যাঁ আমি নন্দালয়ে ঘুমিয়ে গেছিলাম। বাহ, বধূ বলো তো, তুমি যে নন্দালয়ে ঘুমিয়ে গেছিলে, তা বলো তো তোমার কপালে তো তিলক আননি দেখি, হ্যাঁ আজকে তুমি সিঁদুর নিয়েছো কেন? কি আমি ধরা পড়ে গেলাম। তাড়াতাড়ি করে বলছি, ললিতা ও বিশাখা, এই সিঁদুরের কথা বলেছো? হ্যাঁ গো, তো কিছু তো বলতে হবে, নইলে যে ধরা পড়ে যাবে। ও ললিতা, এই সিঁদুরের কথা বলেছো? আমি কালকে গিরি গোবর্ধনে গৌরী পূজা করেছিলাম, তাই আশীর্বাদী সিঁদুর আমি কপালে নিয়েছি। বাহ বধূ,
আজ আমরা একটা নতুন কথা শুনলাম। হ্যাঁ, তুমি আজকাল পূজা অর্চনাও করতে লেগেছো। আচ্ছা বধূ, বলো তো, তোমার পক্ষে কঙ্কনের দাগ, নখের আঁচড়, এটা কে দিয়েছে? গোবিন্দ দর্শন করে মনে মনে ভাবিছেন, চন্দ্রা তুমি আমায় এমন করে সাজিয়েছ। আমি কি উত্তর দিই? আমি কি ধরা পড়ে যাব? ও ললিতা, ও বিশাখা, এ কঙ্কনে দাগ হবে কেন? আমি কালকে কি করেছি জানো? গিরি পরবর্তী আমি আমার দাদার সঙ্গে কাঁধে চড়াচড়ি খেলা খেলেছি বেল বনে। পড়তে যাব, তাড়াতাড়ি করে ধরতে গেছি আর কাঁটার আঁচড় লেগেছে। এ কঙ্কনে নখের দাগ হবে কেন? বধূ, বেশ ভালো কথা বলেছ তো। আচ্ছা বধূ, বলো তো, এবার বলো, তুমি তো প্রতিদিন হলুদ কাপড় পরো, কিন্তু আজকে তুমি এই শাড়ি কোথায় পেয়েছো? গোবিন্দ দেখছি বাবা, চন্দ্রা এমন কাজ করেছে, আমায় মানে উত্তর দিতেই আমি ব্যর্থ হয়ে যাচ্ছি। তাড়াতাড়ি করে বলছি, ও ললিতা, শাড়ির কথা বলেছো? এইটা বললাম না, কালকে দাদার সঙ্গে নন্দালয়ে ঘুমিয়ে গেছিলাম, তাই তাড়াতাড়ি করে সংগীতের কথা মনে পড়ে গেছে। তাড়াতাড়ি করে দাদার শাড়িটা আমার গায়ে এসেছে, দাদার শাড়িটা। হরি বল, হরি বল। সখীরা বলছে, প্রাণনাথ, বাহ, ভালো কথা। ওগো বলাই দাদা শাড়ি পরে, বলাই দাদা শাড়ি পরে, বলাই দাদা শাড়ি পরে, বলাই দাদা শাড়ি পরে, বলাই দাদা শাড়ি পরে। বাহ, ভালো কথা বলেছো তো। তোমার বলাই দাদা শাড়ি পরে, তাহলে বধূ বলো তো, এই গালে কালি কে দিয়েছে? গালে কালি কে দিয়েছে? গালে কালি কে দিয়েছে? গালে কালি কে দিয়েছে? বলো বলো, এই গালে কালিটা তোমায় কে দিয়েছে? আমরা তো সবাই নয়নে কাজল করি, কিন্তু তোমার এই গাল। বধূ দেখছে বাবা, এই কাজলটাও গালে দিয়েছে চন্দ্রা। ও, এই গালে কালি কে দিয়েছে? গালে কালি কে দিয়েছে? গালে কালি কে দিয়েছে? গালে কালি কে দিয়েছে? বলো বলো, বলিয়ে ও কি তোমার দাদা দিয়েছে? দাদা দিয়েছে, এও কি তোমার দাদা দিয়েছে? বলিয়ে ও কি তোমার দাদা দিয়েছে? কি তোমার দাদা দিয়েছে? দাদা তোমার বাবা বাবা রসিকি বটে, এও কি তোমার দাদা দিয়েছে? দাদা তোমার রসিক বটে, এও কি তোমার দাদা দিয়েছে? বলি দাদা তোমার রসিকি বটে, এও কি তোমার দাদা দিয়েছে? বলি দাদা তোমার রসিক বটে, সত্য করে কহ হরি দাদা নিতাই হরি বল, হরি বল। সত্য করে বলো হরি, দাদা তোমার রসিক বটে, সত্য করে বলো হরি, দাদা তোমার রসিকি বটে, সত্য করে বলো হরি, দাদা তোমার রসিক বটে, এও কি তোমার দাদা দিয়েছে? বধূ বলো, উত্তর দাও, উত্তর দাও। গোবিন্দা আর কিছু উত্তর দিতে পারবে? হ্যাঁ, আর পারবে উত্তর দিতে? উত্তর দিতে পাচ্ছেন না। উত্তর দিতে পাচ্ছেন না গো, কারণ তো ধরা পড়ে গেছে।
রাধারানী চিৎকার করে বলেছে, ওরে ললিতা, ওরে বিশাখা, ওই লম্পটে মিথ্যেবাদীটাকে তুই কুঞ্জ হইতে বাহির করে দিয়া। ও মিথ্যে, ও আমায় কথা দিয়ে কথা রাখেনি। ওরে ওই লম্পটে মিথ্যেবাদীটাকে তুই কুঞ্জ হইতে বাহির করে দিয়া। রাধারানী আমার নয়নে ঝেপে বসেছে। রাধারানী আর বদন দেখবে না, নয়নে ঝেপে বসেছি বাবা, আর বধূর চরম বদন দর্শন করবে না। রাধে, তমসি মম জীবন, তমসি মম ভূষণ, তোমায় ছাড়া আমি কিছু বুঝি না, তোমায় ছাড়া আমি কিছু জানি না। তুমি আমায় আমায় ক্ষমা করো রাধে, আমায় ক্ষমা করো। একবার বদন তুলে চেয়ে দেখবে না? রাধারানী নয়ন ঝেপে মান মঞ্চে বসেছেন। ওগো রাধে, ওগো রাধে, আমি যদি তোমার কাছে থাকতে যদি তুমি কষ্ট পাও, কষ্ট পাও রাধে গো, প্রেমময়ী দয়াময়ী, ওগো রাধে, ওগো রাধে, কৃপাময়ী রাধে, দয়াময়ী রাধে, একবার কৃপা কৃপা করো, কৃপা করো। হরে কৃষ্ণ, জয় নিতাই। শঙ্করদা দিয়েছিনি ছোট নাতি গোপাল ঘোষ, সে কথা বলতে কেবল শিখেছে। তা 100 টাকা বলছে দাদু আমার দিদাকে দিয়েছো গা, মানে আমি থাকতে যদি তোমার কষ্ট হয়, আমি তো থাকব না ওগো রাধে, আমি তোমার কুন্দে গিয়ে প্রাণ বিসর্জন করে দেব, করে দেব। রাধে, তুমি যখন আমায় কৃপা করলে না, তুমি যখন আমায় একবার বদন দিলে চেয়ে দেখলে না, আমি তো থাকবো না, আমি থাকবো না, আমি আমি তোমার কুন্দে গিয়ে প্রাণ বিসর্জন করে দেব রাধে। ওগো রাধে, রাধারানীর চরণ তলে বসে বসে কাঁদছি আর বলছে, রাধে একবারই কৃপা করো, দয়াময় একবারই কৃপা করো, তুমি যে দয়াময়ী, একবার নয়ন তুলে চেয়ে দেখো রাধে। তাও যদি না করো, বলি দাও দাও চরণ মাথা দাও গো, বলে দাও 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 চরণ চরণ মাথা আমায় দাও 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 চরণ আমার মাথা দাও গো, ওগো প্রেমময়ী রাধে, তুমি দাও দাও
দাও চরণ দাও দাও চরণ মাথা তোমার চরণ তোমার চরণে পেয়ে আমি ধন্য আমি ধন্য হব আমায় দাও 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 চরণ আমার মাথা দাও গো তোমার চরণ পেয়ে চরণ পেয়ে ধন্য হব। ওগো রাধি তোমার চরণে ছাড়াই আমায় করো না গো রাধে আমি তোমার চরণে ভিন্ন আমি জানি না ওগো দয়াময় কৃপাময় রাধে রাধে আমি বড়ই অপরাধ করেছি তুমি আমায় ক্ষমা করো ওগো রাধে রাধে আমি তোমার চরণে ছাড়া আমি কিছু জানি না গো চরণ ভিন্ন আর জানে না তোমার চরণ ছাড়া কিছুই জানি না গো তোমার চরণ ওই চরণে হরিবল হরিবল আশা আধার চরণ ছাড়া আমি জানি না গো আমি ওই চরণে আশাধারী তোমার চরণ ছাড়া ছাড়া কিছু জানি না গো ওই চরণে আশাধারী রাধে তোমার চরণ ছাড়া আমি জানি না গো ওই চরণে চরণে আশাধারী চরণ ছাড়া কিছু জানি না গো ওই চরণে আশাধারী চরণ ছাড়া জানি না গো ওই চরণে আশাধারী তোমার চরণ ছাড়া কিছু জানি না গো আমি ওই চরণে আশাধারী আমি চরণ ভিন্ন আর জানি না চরণ
চরণ ছাড়া করুণারায় চরণে আশা ধারে চরণ ছাড়া করুণারায় চরণে আশা ধারে চরণ ছাড়া করুণা চরণ ছাড়া করুণা ওই চরণে আশাধারী চরণ ছাড়া করুণা আমি ওই চরণ ভিন্নায় আনি জানি না চরণ ছাড়া ছাড়া করুণা রাধে আমি থাকবো না, আমি চলে যাব। যখনই বলেছেন গোবিন্দ বাবা আমার চলে গেছেন, রাধারানী যে মান করেছিল গোবিন্দ চলে গেছে, রাধারানীর সঙ্গে সঙ্গে মানও চলে গেছে। এবার এলো বিরহ, বিরহ কাতরে আত্মরা হয়ে কাঁদছেন আর বলেছেন সখী রে, ওরে সখী আমি তো মনে করেছিলাম, তোরা তো কেউ মনে করিস নাই, তোরা কেন ধরে রাখলি নাই আমার বধূকে? সখী তোরা কেন আমার বধূকে ধরে রাখলি না? হ্যাঁ আমার বধূকে যদি তোরা ধরে রাখতিস, আমার বধূকে তো না। সখী তোরা কেন ধরে রাখলি না? সখী বল কেন রাখলি না? আধল প্রেমে পহিল না হেরল, হেরল আচ্ছা কৃষ্ণ প্রেম আধল? কৃষ্ণ প্রেম আধল নয়, কৃষ্ণ প্রেম নির্মল, তার কোনো ভেল ভেজাল নেই। অকৈতব কৃষ্ণ প্রেম যিনি জন্ম নদহীন, সেই প্রেমের নির্লোকে না হয়, আর যদি হয় যোগ না হয় বিয়োগ, বিয়োগ হইলেই জীবন। কৃষ্ণ প্রেম বাবা নির্মল, তার কোনো ভেল ভেজাল নেই। আধল প্রেমে পহিল না হেরাল বহু বল্লভ কান, বল্লভ আদার সাধে আদর সাধে আদার সাধে আদর সাধে বাদি কইলে তাহার সানে আদর সাধে বিবাদ কইল তার সনে অহরে সে জলদোপর রানগে আহাস মরিলে অহর নিশি জলদ আন রে আহা মরিলে অহর দিশে প্রাণ জ্বলে যে গেল রে অহর নিশি প্রাণ জ্বলে যে গেল রে অহর নিশি প্রাণ জ্বলে যে গেল রে অহর নিশি প্রাণ জ্বলে যে গেল রে অহর দিশে প্রাণ জ্বলে যে গেল রে অহর নিশি প্রাণ জ্বলে যে গেল রে অহর দেশে জলদোপর আন রে সখী প্রাণে জ্বলে যে গেল রে, জ্বলে যে গেল রে প্রাণে জ্বলে যে গেল রে, প্রাণ জ্বলে যে গেল রে বলিয়া হরিণী সেই প্রাণে আমার জ্বলে যে গেল রে, অহর নিশি প্রাণ আমার জ্বলে যে গেল রে রে হরিণী সেই প্রাণে আমার জ্বলে যে গেল রে। অহর নিশি প্রাণ আমার বলিও ললিতায় অভিশাখা অহর নিশি বিদায় করো হরি বল। অহর নিশি প্রাণ আমার অহর নিশি প্রাণ আমার অহর নিশি প্রাণ আমার জ্বলে যে গেল রে সখী ত্রহি কহি মরম কি দাহ, তোরা যদি আমার বধূকে ধরে রাখতিস, আমার বধূকে তো না। সখী ওরে সখী তোরা কেন ধরে রাখলি না? এই সখী কান
কানক দুঃখয়ে যোধনের ক্ষয়ে কানক দুঃখয়ে যোধনিরা ক্ষয়ে কানক দুঃখ কিবা কানক দুঃখ কিবা কানক দুঃখয়ে কানক দুঃখয়ে যোধনুরা ক্ষয়ে কানক দুঃখয়ে যোধনুরা ক্ষয়ে সোহে তাপিনী জগমা মাঝ হে সোয়তাপিনী জগমান সোহে তাপিনী জগমা মাঝ হে সোয়তাপিনী জগমান সোয়ব মনসিজা সনে ভেল জর জর সোয়ব মনসিজ সরে ভেল জর জর সোয়ব মনসিজা সনে ভেল জর জর সোয়ব মনসিজ সরে ভেল জর জর আর তা কর দর্শন পে এখে তা কর দর্শন পেখি তা কর সখী আমি কি ভেবেছিলাম জানিস আমার বধূ গেছে যাক মান থাক কিন্তু আমার বধূ চলে গেছে সঙ্গে সঙ্গে আমার মানও চলে গেছে এবার বিরহে কাতর হয়ে কাঁদছেন আবার কি বলছে জানে সখী আমি ভেবেছিলাম বধূ গেছে যাক আমার লাজ লজ্জা থাক কিন্তু সখী রে আমার বধূ চলে গেছে সঙ্গে সঙ্গে আমার লাজ লজ্জা সবই চলে গেছে ধৈরাজ লাজ মানে শোনে ভাগল ধৈর্য লাজ মানস হয়ে ভাগল ধৈর্য লাজ মানুষ হয়ে ভাগল ধৈর্য লাজ মানুষ হয়ে ভাগল ধৈরাজ লাজ মানে শোনে ভাগল ধৈর্য লাজ মানুষ হয়ে ভাগল আর জীবনে ভেলল সন্দে দেহা জীবনে ভেল তো সন্দেহা জীবনে ভেলল সন্দে দেহা জীবনে ভেল সন্দেহা সখী বলি গেল গেলই আমার সবে গেল রে গেল গেল আমার সব গেল রে বলি গেল গেলই আমার সবে গেল রে গেল গেল আমার সব গেল রে ওরে লজ্জা ধরি জগুর গৌরব গেল গেলই আমার সবে গেল রে লজ্জা ধৈর্য গুরু গৈলব গেল গেল আমার সব গেল রে ওরে লজ্জা ধরি জগুর গৌরব গেল গেলই আমার সবে গেল রে লজ্জা ধৈর্য গুরু গৈলব সেই গেল জানো মানে সঙ্গে সঙ্গে লজ্জা ধৈর্য উদার গৌর হরিবল হরিবল লজ্জা ধৈর্য গুরু গৌরব গেল গেল আমার সব গেল রে সখী কি আমরা তোমায় বারণ করেছিলাম না ওই বাঁশির গান শোনো না ওর পানে চাইও না তুমি তার সঙ্গে প্রেম করেছো প্রীতি করেছো আবার কাঁদছো কেন হ্যাঁ কেঁদো না কি গো বাবা ছুট করে চলে যেতে হবে তো মানে টাইম অল্প হয়ে এসেছে জয় রাধে হরে কৃষ্ণ সখীগণ বলছে সখী শুনাই এতে কান মোহন মুরলীর অবশ্য মাধুরী সোমাধুরী শোনাই এতে কান মোহন মুরলীর অবশ্য মাধুরী মাধুরী দেখ আমরা কি বলেছিলাম ওই কুলনাসের বাঁশির গান শোনো না তার সঙ্গে প্রেম করো না প্রীতি করো না তার সঙ্গে প্রেম করেছো প্রীতি করেছো তার বাঁশির গান শুনেছো আবার গানছো কেন ছি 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 কেঁদো না সখী আমার কি মনে হয় জানো আমার প্রাণনাথ তোমার প্রাণনাথ তোমায় কত সাধ্য সাধনা করে গেল তুমি একবার চেয়ে দেখলে না সখী সে তোমার চরণতলে বসে বসে কত সাধ্য সাধনা করে গেল একবার নয়ন তুলে চেয়ে দেখলে না বদন ফিরিয়ে দিলে যেতে বললে আবার কাঁদছো কেন সখী ওরে আসিয়া না গর সম্মুখে দাঁড়ালো গলে পিত বসন দিয়া রে গলে আসিয়ানা গরো সমুখে দাঁড়ালো গলে পিত বসন দিয়া রে গলে পিত বসন দিয়া
আসিয়া নাগর সম্মুখে দাঁড়ালো গলে পিত বসন দিয়া রে, গলে পিত বসন দিয়া আসিয়া নাগর সম্মুখে দাঁড়ালো গলে পিত বসন দিয়া রে, গলে পিত বসন দিয়া। নগরে এসে দাঁড়ালো রে, নগর নিশি দাঁড়ায় রোজ, নগরে এসে দাঁড়ালো রে, নগর এসে দাঁড়ালো রে। একবার ফিরে চাইলে না রে, তোমার নগরে এসে দাঁড়ালো রে, একবার ফিরে চাইল না রে, নাগর এসে দাঁড়ালো রে। তুমি একবার ফিরে চাইলে না রে, নগরে এসে দাঁড়ালো রে। একবার ফিরে চাইলে না রে, কত হাতে ধরলো পায়ে ধরিলো, হরি বল হরি বল হরি বল। হাতে ধরলো পায়ে ধরলো, একবার ফিরে চাইলে না রে, হাতে ধরলো পায়ে ধরলো, একবার ফিরে চাইলে না রে, হাতে ধরলো পায়ে ধরলো, একবার ফিরে চাইলে না রে, হাতে ধরলো পায়ে ধরলো, না করেছে দাঁড়াইলো। সখী তোমার নাগর এসে কত সাধ্য সাধনা করলো, একবার ফুড়েছি দেখলে না। হ্যাঁ আমার কি মনে হয় জানো এই সখী, আমার মনে হয় জানো, হ্যাঁ গো রাধারানী সখীরা কি করছেন, ভৎসনা দিচ্ছেন, আর রাধারানী তত কাঁদছেন। এই সখী তোরা কেন রাখলি না, তোরা কেন ধরে রাখলি না, আমি মান করেছিলাম তোরা তোকে মান করিসনি। হ্যাঁ আমি তো মান করেছিলাম তোরা তোকে মান করিসনি। এই রাধে শোন শোন, আমার বধূ রাস্তায় পড়েছিল, তা কালো মানিকের হার পরবো বলে রাস্তায় লুটিয়েছিল, কেউ কোড়াইয়ে নিয়েছে, পুরায়ে নিয়েছে, পুরায়ে নিয়েছে, পুরায়ে নিয়েছে, বলে হারে গলে পড়বো বলে পোড়াইয়ে নিয়েছে, হারে গলে পড়বো বলে পুরায়ে নিয়েছে, হারে গলে পড়বো বলে পুরায়ে নিয়েছে, হারে গলে পড়বো বলে ললিতায় বিশাখা, হারে গলে হরি বল হরি বল হরি বল। হারে গলে পড়বো বলে ললিতা অভিষেকা, হারে গলে পড়বো বলে পুরায়ে নিয়েছে। সখী আমার মনে হয় বধূ রাস্তায় পড়েছিল, তা কালো মানিকের হার পরবো বলে কেউ হয়তো কুড়িয়ে নিয়ে চলে গেছে। আর রাধারানী সখীরা যত বলছে রাধারানী তত কাঁদছেন। আই সখী আমি না হয় মান করেছিলাম, তোরা তোকে মান করে তোরা কেন রাখলি না। এই ছি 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 রাধে, বলি মানে করে আবার কে বা কাঁদে, মান করে আবার কে বা কাঁদে, মানে করে আবার কে বা কাঁদে, মান করে আবার কে বা কাঁদে, মান করেছ বেশ করেছ, মানে করে আবার কে বা কাঁদে, মান করেছ বেশ করেছ, মান করে আবার কে বা কাঁদে, মান করেছ বেশ করেছ, মানে করে আবার কে বা কাঁদে, মান করেছ বেশ করেছ, বলে কাঁদিলে মানের ভরমে যাবে, করেছ হরি বল হরি বল হরি বল। মান করেছ বেশ করেছ, মান করে আবার কে বা কাঁদে। কেঁদো না কেঁদো না আর কেঁদো না, এই সখী কেঁদো না, অমন করে কাঁদলে হয়? হ্যাঁ মান করেছো তারপর কাঁদছো কেন? কেঁদো না ছি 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 রাধে, কেঁদো না, আমরা তোমার প্রাণনাথকে এনে দেব। পারবি সখী? কেন পারবো না? এই সখী হ্যাঁ তোরা তোরা এই শোন শোন, আমরা প্রেমের কারিগর সখী, আমাদের সব কিছু আছে, আমরা তো প্রেমের কারিগর। কেমন গো
বলি প্রেম কারিগর মোরা যত সখী গ প্রেম কারিগর মোরা যত সখী গণ, প্রেম কারিগর মোরা যত সখী গণ, প্রেম কারিগর মোরা যত সখী গণ, ভাগিলে গড়িতে পারি প্রীতিরত ভাঙিলে গড়িতে পারি প্রীতিরত, আর ভাগিলে গড়িতে পারি প্রীতিরত ভাঙিলে গড়িতে পারি প্রীতিরত, আমরা সেই প্রেমের কারিগর সেই প্রেমের কারিগর, সেই প্রেমের কারিগর সেই প্রেমের কারিগর, অকৌতব কৃষ্ণ প্রেম সেই প্রেমের কারিগর অচৈতন্য কৃষ্ণ প্রেম সেই প্রেমের কারিগর, অকৌতব কৃষ্ণ প্রেম সেই প্রেমের কারিগর অচৈতন্য কৃষ্ণ প্রেম, নিত্যবন্ধ শ্রীল প্রেম হৃদয় গৌর হরিবল অচৈতন্য কৃষ্ণ প্রেম, নিত্যবন্ধ শ্রীল প্রেম অচৈতন্য কৃষ্ণ প্রেম, নিত্যবন্ধ শ্রীল প্রেম অচৈতন্য কৃষ্ণ প্রেম সেই প্রেমের কারিগর। এই তোরা যে প্রেমের কারিগর তো তোদের সাজ সরঞ্জাম আছে তো সব আছে, আমাদের সমস্ত কিছু আছে, আমরা তোমার প্রাণনাথকে এনে দেব। পারবি সখী? পারবি? কেন পারবো না সখী, তুমি যদি আমায় আশীর্বাদ করো ঠিকই পারবো। এবার দুটি চলেছেন গো, জিতি কোন জড়গতি মন্থর, জিতি কুঞ্জর গতি মন্থর, কুঞ্জর গতি মন্ত্র, জিতি কুঞ্জর গতি মন্থর, জিতি কুঞ্জর গতি মন্ত্র, জিতি কুঞ্জর গতি মন্থর, কুঞ্জর গতি মন্ত্র, চলত সবর নারী, চলো তো সবর নারী, চলত সবর নারী, চলো তো সবর নারী, বলে যাই রে কুন্দে ধীরে ধীরে, যাই রে কুঞ্জে ধীরে ধীরে, যাইরে কুঞ্জে ধীরে ধীরে, যাই রে কুঞ্জে ধীরে ধীরে, যাইরে কুঞ্জে ধীরে ধীরে, যাই রে কুঞ্জে ধীরে ধীরে, কুঞ্জে ধীরে ধীরে, যাই রে কুঞ্জে ধীরে ধীরে, জড়গতি জয় করে যাই রে কুঞ্জে ধীরে ধীরে, গতি জয় করে যাই রে কুঞ্জে ধীরে ধীরে, কুঞ্জর গতি জয় করে যাই রে কুঞ্জে ধীরে ধীরে, কুঞ্জের গতি জয় করে মনে মনে কত গৌরব করে কুঞ্জের গতি হৃদয় জয় করে, হরিবল হরিবল কুঞ্জের গতি জয় করে যাই রে কুঞ্জে ধীরে ধীরে। দুটি আমার চলেছেন গো শ্যাম সুন্দরকে আনতে, হ্যাঁ সমস্ত জায়গা খুঁজছেন কোথাও দেখতে পাচ্ছে না, কেননা দুটি বড় মনে গৌরব করে এসেছে। হ্যাঁ সে দেখছে আমার রাধারানী মানও রাখতে হবে, বধূকেও নিয়ে যেতে হবে আমার ভগবান, কিন্তু বাবা দুটি জিনিস সহ্য করতে পারে না, কি বলুন তো? এক ভক্তের অহংকার আর এক ভক্তের নয়নের জল। হরিবল। সে বাবা দুটি জিনিস সহ্য করতে পারে না, তা দুটি কি করে এসেছি না মনে অহংকার নিয়ে এসেছেন। হ্যাঁ শ্যাম সুন্দরকেও নিয়ে যাবো, রাধারানী মানও রেখে দেব। গোবিন্দ বুঝতে পেরেছেন বাবা, দুটি আমার দ্বাদশ বোন হেরত সগন, হ্যাঁ বেলবন তমাল বন সমস্ত জায়গা খুঁজছেন, কিন্তু দেখে রাম নাই, রামে নাই, রামে নাই, রাম নাই, বলো রাম আছে কিন্তু রামে নাই, রাম আছে গো রাম নাই, রাম আছে কিন্তু রাম নাই, বলো রাম আছে রাম নাই, এই রাম নাই, বলরাম আছে কিন্তু রাম নাই। দিতি মনে মনে করেছেন আমি বড় অহংকার করে এসেছি, বড় গৌরব করে এসেছি, এসেছি হে ভক্তের ভগবান তুমি যে দয়াময় কৃপাময় করুণাময়, করুণাময়, তুমি আমি এই
গৌরব করে এসেছি, তাই তুমি আমায় দেখা দিচ্ছ না। হে প্রাণনা, আমি বড় গৌরব করে এসেছি বলে তুমি আমায় দর্শন দিচ্ছ না। হে কৃপাময়, তুমি আমায় দেখা দাও। যখনই বলেছেন, যখনই বাবা দেখেছেন, হে হরি তুমি কোথায় আছো, হে দয়াময় করুণাময় তুমি কোথায় আছো, হে নবঘন শ্যাম তুমি একবার আমায় দেখা দাও। যমুনার কোলে নিপাহ বলে লৌতত বহন আড়ি, চাঁধুলি ধূসর চন্দ্রশেখর লৌঠত বনোয়ারি। হ্যাঁ, ধলাই পড়ে পড়ে কাঁদছেন, ধলাই পড়ে পড়ে কাঁদছেন, আরে রাড়া বলেছেন, বলি এত দুঃখের আধার, রাধার নামে ছাড়ে না, এত দুঃখের রাধা নাম ছাড়ে না, বলি এত দুঃখের আধার নামে ছাড়ে না, এত দুঃখের রাধা নাম ছাড়ে না, বলি রাধা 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 বলে এত দুঃখের আধার নামে ছাড়ে না, রাধা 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 বলে, বলিও গো রাধে বিনোদিনী, এত পিতা দুঃখের গৌর হরি বল হরি বল। এত দুঃখে রাধা নাম ছাড়ে না, এত দুঃখে রাধা নাম ছাড়ে না, রাধা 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 বলে, এত দুঃখে বাবা রাধা নাম ছাড়ে না, সে রাড়া রাড়া করেছেন। দুটি শুনতে পেয়েছে, ওই যে লুটত বনোয়ারি। হ্যাঁ, দুটি দেখছেন, দেখা যখন পেয়েছি হ্যাঁ, তখন আমি চলে যাব, শ্যামসুন্দরকেও নিয়ে যাব। ওগো দূরে হেরি নাগর চতুরিনী সহচরী, দূরে হেরে নাগর চতুরিনী সহচর, দূরে হেরি না করো চতুরিনী সহচরী, দূরে হেরে নাগর চতুরিনী সহচর, দূরে হেরি না করো চতুরিনী সহচরী, ঠমকি ঠমকি চলে যায় চলে যায়, ঠমকি ঠমকি চলে যায় চলে যায়, থমকি থমকি চলে যায় চলে যায়, যেন অন কাজে চলে যায়, আন কাজে চলে যায়, আরে কাজে চলে যায়, আন কাজে চলে যায়, কৃষ্ণ নিতে আসে নাই, আনে কাজে চলে যায়, কৃষ্ণ নিতে আসে নাই, আন কাজে চলে যায়, কৃষ্ণ নিতে আসে নাই, আরে কাজে চলে যায়, কৃষ্ণ নিতে আসে বলি নাই, কৃষ্ণ নিতে আসে নাই, নিতাই গৌর হরি বল হরি বল। চলে যায়, কৃষ্ণ নিতে আসে নাই, কৃষ্ণ নিতে আসে নাই, কৃষ্ণ নিতে আসে নাই, আন কাজে চলে যায়, দূরে হেরি না গড় চতুরিনী সহচরী, দূরে শ্যামসুন্দরকে দেখতে পেয়েছে বাবা, না দেখতে পেয়ে ভান করে চলে যাচ্ছে। শ্যামসুন্দর ডাকছে, ও দুতি দুতি, ও দুতি দুতি, এই দেখো আমি এখানে। এই কি রাখছি, এই বন জঙ্গলে আমায় দুতি দুতি বলে এই দেখো, হ্যাঁ আমি। তুমি কে হে? আমি আমি কৃষ্ণ। ও তুমি ডাকছো আমায়, কি বলো? শ্যামসুন্দর
তাড়াতাড়ি করে দুটিকে দেখতে পেয়ে যে গায়ে যে ধুলোগুলো লেগেছিল না বাবা, সেইগুলো বাবা ঢাকছে আর বলছে, দুটি বলছে, এই শ্যামসুন্দর, ধোলা ঝেড়ে উচ্ছ কিষান, আমি তোমায় নিতে আসি না। ধোলা ঝেড়ে উঠছ কিষান, তোমায় নিতে আসি নাই। ধুলো ঝেড়ে উচ্চ কিশোর তোমায় নিতে আসি নাই। ধোলা ঝেড়ে উঠছ কিষান, তোমায় নিতে আসি নাই। ধুলো ঝেড়ে উচ্চ কিশোর তোমায় নিতে আসি নাই। ওই, তবে কি করতে এসেছো? ওগো ফুল তুলিতে, ফুল তুলিতে, ও ফুল তুলিতে, ফুল তুলিতে, ফুল তুলিতে, ওগো ফুল তুলিতে, ফুল তুলিতে। ওগো ফুল তুলিতে এসেছি, হে তোমায় নিতে আসি না। ধোলা ঝেড়ে উঠছ কিষান, তোমায় নিতে আসি নাই। ধুলো ঝেড়ে উচ্চ কিশোর তোমায় নিতে আসি নাই। ধুলো ঝেড়ে উঠছ কিষান, তোমায় নিতে আসি নাই। ও বাবা, ফুল নিয়ে কি করবে? আমাদের রাধারানী, আমি কিছু করব না, আমাদের রাধারানী একটা মান দেবতা এনেছে, তার পুজো করবে। বাবা, মান দেবতা? হ্যাঁ গো, মান দেবতার পুজো করবে। হ্যাঁ, আমরা তার জন্য ফুল তুলতে এনেছি। আচ্ছা, তোমার রাধারানী মান কেমন আছে, কতটা আছে গো? বাবা, তুমি এক গুণ দেখে এসেছো, এখন চতুর্গুণ হয়েছে। হ্যাঁ গো, তবে কি আমার রাধারানীর সঙ্গে দেখা হবে না? কেন হবে না? তোমায় এরকম ভাবে গেলে হবে না, তবে তোমায় মালিনীর বেশ ধারণ করে তবে যেতে হবে। হ্যাঁ গো, আচ্ছা আগে বলো তো, এই ফুল নিয়ে, আচ্ছা বেশ, আমি তোমার সঙ্গে যাব বটে, কিন্তু আমি ফুল তুলে দেব, হবে না? কেন হবে না? হবে, চলো। যখনই বলেছেন দুটি সাদা ফুলগুলো তুলছে, কৃষ্ণ কালো ফুলগুলো দিচ্ছে। এই, তুমি কালো ফুলগুলো তুলছো কেন? এখনই তো ধরা পড়ে যাব রায়ের কাছে গেলেই। কেন? আমার রাধারানী বেশি কালো ভালোবাসে, বাসত আর বাসে না, কেননা কালো ত্যাগ করেছে। বাবা, কালো ত্যাগ করেছে। আচ্ছা বলো তো, বৃন্দাবনে যে স্তমাল গাছ, সেটি কি করেছে? ওগো শ্যামে সুন্দর, সেই তমাল গাছটি সে সোনা দিয়ে, রাজার মেয়ে সোনা দিয়ে মুড়িয়ে দিয়েছে, মুড়িয়ে দিয়েছে, সোনা দিয়ে ঢাকুন দিয়ে দিয়েছে। ওগো রাধে, ওগো ললিতা, দুটি, হরে কৃষ্ণ, তোমার রাধারানীর যে মাথার কেশ, সেটা কি করেছে? ওগো রাধে, প্রাণনাথ, তুমি যখনই থেকে চলে এসেছো, আমাদের রাধা রানী কেঁদে কেঁদে চোখ দুটি প্রায় অন্ধ হতে চলেছে, হতে চলেছে। হ্যাঁ গো, নয়নের মণি সেটা তো কালো। ওগো, আর কি বলবো, বলার কিছুই নেই। চলো, আর দেরি করো না, আমরা রাধারানীর কাছে চলি। যখনই বলেছেন দুটি, যখনই বলেছেন শ্যামসুন্দর আমার বলেছে, হ্যাঁ গো, আমি যে মালিনী সাজবো, তা মালিনী সাজ কোথায় পাবো? কেন? তোমার তো মা আছে, সেই যোগমায়া মা, সেই মাকে স্মরণ করো। যখনই মাকে স্মরণ করেছেন, স্মরণ করেছে, মায়ামার যোগে মায়া মায়া মারে মালিনীর বেশি এনে দিয়েছে, এনে দিয়েছে। যখনই মাকে স্মরণ করেছেন, মা মালিনীর বেশ এনে দিয়েছেন। রাধারানীর সখীগণ, তারা মালিনী, কৃষ্ণ মালিনী সেজেছেন, সুন্দর একটি মালিনী সেজেছে গো।
হ্যাঁ গো গোবিন্দ আমার মালিনী নেবে গো ও গব্রজ বাসিনী কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী তোমরা কেউ মালা নেবে গো ও গব্রজ বাসিনী তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী তোমরা কেউ মালা নেবে গো ও গব্রজ বাসিনী বলি এক গাছি নয় এক গাছি এক গাছি নয় এক গাছি নয় এক গাছি নয় এক গাছি নয় ওগো এক গাছি নয় দু গাছি নয় মালার হেলাই এনেছে মালা নেবে গো ও গব্রজ বাসিনী মালা নেবে গো ও গব্রজ বাসিনী হ্যাঁ গো মালা বিক্রি করতে করতে চলে আসছি বাবা হ্যাঁ এক গাছি নয় দু গাছি নয় মেলার হেলা এনেছি এই তোমার মালার গুণ কি এই বলতে বলতে চলে যাচ্ছেন দুটির সঙ্গে চলে যাচ্ছে বাবা মালা বিক্রি করতে করতে যখন চলে যাচ্ছেন সখী ললিতা নিতাই গৌর হরিবল হরিবল এই মালা বিক্রি করতে করতে যখন চলে আসছেন ললিতা সখী বলছি এ রাধে রাধে ওই দেখ মালিনী যাচ্ছে তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী তোমরা কেউ মালা নেবে গো ও গব্রজ বাসিনী কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী তোমরা কেউ মালা নেবে গো ও গব্রজ বাসিনী ও মালিনী মালিনী ও মালিনী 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 গো ডাকছে কে গো এসো এসো আমাদের রাধারানী মালা কিনবে যখনই বলেছেন শ্যাম সুন্দর বাবা জড়ারে হরে কৃষ্ণ মালার গুণ না বলতে বাবা দুটো মালা বিক্রি হয়ে গেছে জড়ারে হরে কৃষ্ণ আমার মায়েরা সকলেই কিনবে মালিনী বিক্রি করতে করতে যখন চলে আসছেন হ্যাঁ রাধারানী সখী যখন ডেকেছে হ্যাঁ রাধারানীর সখী যখন ডেকেছে কৃষ্ণ এই মালিনীর বেশ ধারণ করে চলেছে রাধারানীর কাছে আয় তোমার কাছে ক গাছি মালা আছে আমার কাছে 3 গাছি বাবা তোমার কাছে 3 গাছি মালা আছে হ্যাঁ গো তোমার মালার গুণ কি গো আমার মালার গুণ আছে ভারী কি গুণ জানেন বলবো বলবো মা মালার গুণ আছে ভারী দূর দেশে থাকিলে পতি পেরে গো বাড়ি মালার গুণ আছে ভারী দূর দেশে থাকিলে পতি ফেরে যে বাড়ি মালার গুণ গুণ আছে ভারী দূর দেশে থাকিলে পতি ফেরে গো বাড়ি মালার গুণ আছে ভারী দূর দেশে থাকিলে পতি ফেরে যে বাড়ি গুণ আছে ভারী মালা নেবে গো ও গব্রজ বাসিনী মালা নেবে গো ও গব্রজ বাসিনী মালা নেবে বলতে বলতে চলে আসছে গুণ আছে ভারী দূর দেশে থাকিলে পতি ফেরে গো বাড়ি হ্যাঁ ও মা আমার মালার কি গুণ জানেন
কি গুণ গো? যার প্রতি দূরে থাকে, চাকরি করতে গেছে, আমার এই মালা কিনলে বাবা তার প্রতি তাড়াতাড়ি ফিরে আসবে। আবার কি গুণ জানেন? যাদের রোগে সারে না তারা কেন মালা কেনে না? যাদের রোগ সারে না তারা কেন মালা কেনে না? রোগ সারে না তারা কেন মালা কেনে না? তোমরা মালা নেবে গো ও ব্রজবাসিনী, তোমরা কেউ মালা নেবে গো ও ব্রজবাসিনী, তোমরা কেউ মালা নেবে গো ও ব্রজবাসিনী। হ্যাঁ গো, আবার কি বলেছে জানো? আবার কি বলছেন গো? কি বলছি? হ্যাঁ গো বলবো? যাদের বিয়ে হয় না তারা কেন মালা কেনে না? যাদের বিয়ে হয় না তারা কেন মালা কেনে না? যাদের বিয়ে হয় না তারা কেন মালা কেনে না? যাদের বিয়ে হয় না তারা কেন মালা কেনে না? এই মালার গুণে, ওগো মালার গুণে, ওগো মালার গুণে ওগো বিয়ে মালা কেন না? মালা কেনে গো ও ব্রজবাসিনী, মালা কেনে গো ও ব্রজবাসিনী। হ্যাঁ গো, আর কি বলছে জানেন? জয় রাধে, হরে কৃষ্ণ। আমার মালার এতই গুণ, যার প্রতি বাইরে থাকে আমার মালা কিনলে তার প্রতি ফিরে আসবে। হ্যাঁ গো, সবারই প্রতি ঘরে থাকে নাকি? আমার এই মালার কি গুণ জানেন? তার প্রতি তো ফিরে আসবে। আবার যাদের রোগ আছে না, এই মালা কিনলে বাবা তারা রোগ বালাই সব সেরে যাবে। আবার যাদের বিয়ে হয়নি, যাদের সম্বন্ধ আসছে, খাওয়া দাওয়া করছে, চলে যাচ্ছে, তাই তো? বিয়ে সম্বন্ধ আসছে কিন্তু খাওয়া দাওয়া করছে, চলে যাচ্ছে। হরে কৃষ্ণ। আমার এই মালা কিনলে বাবা তার 1 বছরের পরেই কিন্তু বাবা বিয়ে হয়ে যাবে। আমি এসে কিন্তু বাবা শুনতে পাবো, মা তোমার মালা কিনে আমার ছেলেটার বিয়ে হয়েছে। আবার কে বলবো, মা তোমার মালা কিনে আমার মেয়েটার বিয়ে হয়েছে। আমার মালার এমনি গুণ, যাদের বিয়ে হয় না তারা কেন মালা কেনে না? যাদের বিয়ে হয় না তারা কেন মালা কেনে না? যাদের বিয়ে হয় না তারা কেন মালা কেনে না? যাদের বিয়ে হয় না তারা কেন মালা কেনে না? হ্যাঁ গো সখীগণ, এই কথা শুনছেন। আর রাধারানী বলছে, বাবা আমার তো বলছে তোমার দশা আমার দশা একই। হ্যাঁ গো, তোমার নাম কি? আমার নাম কি জানো? আমার নাম কৃষ্ণ মালিনী, এই কথাটি সবে জানি। আমার নাম হরি মালিনী, কালো বলে সবাই বলে কৃষ্ণ মালিনী। আমার নাম হরি মালিনী, ভালোবেসে সবাই বলে হরি মালিনী। আমার নাম হরি মালিনী, কালো বলে সবাই বলে কৃষ্ণ মালিনী। ও তাই তো, তোমার কি দশা? বলছে আমার পতি আমায় ছেড়ে দিয়েছে। বাবা তাই নাকি? তোমার দশায় আমার দশায় একই। এসো আমরা দুজনে সেই পাতাবো। যখনই বলেছেন রাধারানী সই পাতাবো বলে জড়িয়ে ধরতে গেছে। এই যখন জড়িয়ে ধরতে গেছে, চিনা নয়নে দেখে ধনীর চিনিতে পারিল। চিনিতে পারিল। রাধারানীকে, এই রাধারানী যখন গোবিন্দকে ধরেছে বাবা, এই তখনই বাবা চিনা নয়নে দেখে চিনিতে পারিল। নয়নে দেখে চিনতে পেরেছে। এই সখী, এ তো আর কেউ নয়, এ তো আমার বধূ। বধূ সখী রে, আমার বধূ আমার জন্য মালিনী সেজেছে সখী, আর আমি বিলম্ব করব না। সখীরা বলেছে, রাই তোমরা আর বিলম্ব করো না। বধূ তুমি আমার জন্য মালিনী সেজেছ?
বধূ তুমি সব অঙ্গ ঢেকেছো, কিন্তু তোমার এই নয়ন দুটি তুমি ঢাকতে পারোনি। বধূ তোমার নয়নে দর্শন করে আমি তোমায় চিনতে পেরেছি। চিনিতে পেরেছি। সখীরা বলছে রাধে আর বিলম্ব করিস না, তোরা যুগলে দাঁড়া, যুগলে আমরা যুগলে দর্শন করি। যখনই বাবা রাধাকৃষ্ণ যুগলে দাঁড়িয়েছেন আর সখীগণ তারা গোল করে জয়ের ধ্বনি করেছেন। ওগো রাধা কৃষ্ণের যুগল মিলন এইখানে রহিল, রাধা কৃষ্ণের যুগল মিলন এইখানে রহিল। রাধা কৃষ্ণের যুগল মিলন এইখানে রহিল। রাধা কৃষ্ণের যুগল মিলন এইখানে রহিল। আর দশ বাদনে বদন ভরে হরি হরি বল, চাঁদ বদনে বদন ভরে হরি হরি বল। আর চাঁদ বদনে বদন ভরে হরি হরি বল। আর চাঁদ বদনে পাতায় পাতায় দিচ্ছে করতালি, পথের পাতায় পাতায় দিচ্ছে করতালি। আর পথের পাতায় পাতায় দিচ্ছে করতালি। পথের পাতায় পাতায় দিচ্ছে করতালি। আর মা ভগ্নেরা উচ্চ স্বরে দেবেন উলুধ্বনি, মা বোনেরা উচ্চ ঈশ্বরে দেবেন উলুধ্বনি। আর মা বোনেরা উচ্চ স্বরে দেবেন উলুধ্বনি। মা বোনেরা উচ্চ ঈশ্বরে দেবেন উলুধ্বনি। আরে সুখ নাচে নাচে পেখম ধরে, সুখ ময়ূরা নাচে সারি নাচে নাচে পেখম ধরে। আরে সুখ নাচে শাড়ি নাচে নাচে পেখম ধরে, সুখ নাচে সারি নাচে নাচে পেখম ধরে। আরে উচ্চ স্বরে তব শুনে বলুন হরি হরি, নিতাই গৌর হরি বল হরি বল। হরি আর উচ্চ স্বরে অস্ত বলে বলুন হরি হরি। উচ্চ ঈশ্বরে মা বোনেরা বলুন